হ্যাঁ ভাই বল, কি নতুন কি সিরিজ বেরিয়েছে? হ্যাঁ ভাই, আজকে একটা হইচইয়ের সিরিজ বেরিয়েছে, আমারও এখনো দেখা হয়নি, বাট তুই দেখতে পারিস। সিরিজের নাম হচ্ছে রক্ত বিলাপ। আচ্ছা ভাই, দেখে বলিস, আমি আজকে একটু ব্যস্ত থাকবো, আমার মনে হয় লেট হবে দেখতে, বুঝলি? তুই যদি দেখিস বলিস রে কীরকম লাগলো। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। 2 hours later. হ্যাঁ ভাই বল। হ্যাঁ, সিরিজটা দেখলি? না রে, আমার দেখা হয়নি এখনো। এরকম সিরিজ যদি আর দিস, ওই সিরিজ তোর গুঁজে দেবো একদম, বুঝতে পেরেছিস? হাই গাইস, এখন কথা বলতে চলে এসেছি হইচইয়ের একটি দারুণ একটা ওয়েব সিরিজ নিয়ে। ওয়েব সিরিজটা আমি কিছুক্ষণ আগে দেখলাম। ওয়েব সিরিজটি দেখে আমার মনে হলো আপনাদের সাজেস্ট করি, আপনারা অন্তত দেখুন। মানে কি করেছে, এরকম ওয়েব সিরিজের গল্প আমরা সত্যি সত্যি আগে দেখিনি। মানে এই রকম ধরনের গল্পটাই ইউনিক। মানে এখানে একটা গল্পটা কীরকম আপনাদের ট্রেলার রিয়াকশনের সময় বলেছিলাম, তবু আপনাদের বলছি। তো এখানে হচ্ছে বন্ধুদের রিইউনিয়ন হচ্ছে একটা বন্ধুর বাড়িতে, মানে একটা বান্ধবীর বাড়িতে, তার নাম মায়া। এবার ব্যাপার হচ্ছে রিইউনিয়ন হওয়ার কারণটা হচ্ছে ওই বন্ধুদের মধ্যে একজন বিয়ে করছে, তো সেই জন্য মানে একটা ব্যাচেলার্স পার্টি হবে। তো এবার ব্যাপার কি হচ্ছে, এখানে আসার পর একটা ভৌতিক একটা ব্যাপার এখানে কিন্তু রাখা হয়েছে, যেটা আপনার কিন্তু দারুণ লাগবে। তারপরে দেখবেন মানে দুমদাম করে সব 2 মিনিট ছাড়া ছাড়া মরে যাচ্ছে। এখানে মরে যাচ্ছে, ও 2 মিনিট পর মরে যাচ্ছে, তারপরে কে আবার রক্তাক্ত মুখ নিয়ে আবার উঠছে, সে আরেকজনকে মেরে দিচ্ছে। মানে চারিদিকে শুধু মেরে দিচ্ছে, ওকে মেরে দিচ্ছে, অন্য কিছু মারার কথা ভাববেন না, ঠিক আছে? মেরে দিচ্ছে। তো এবার ব্যাপার হচ্ছে কি, তো আপনি ভাবতে পারবেন না যে কী জন্য মারছে, কেন মারছে। মানে আপনি এতটাই সাসপেন্স মধ্যে রাখা হয়েছে গল্পটা যখন রিভিল হবে টুইস্টটা, সেটা তো আপনি জাস্ট কেমন হয়ে যাবেন, মানে আমরা আত্মারাম খাঁচা হয়ে যাবে, ঠিক আছে? এরকম একটা মনে হবে আপনার। তো এখানে গল্পটা এরকম ইউনিক গল্প, এরকম গল্প হয়তো মনে হয় হইচই আসেনি। আমি শুধু ভাবছি হইচই এতদিন আসেনি কেন, আমরা কি মন্দার মন্দার করছি, এর সামনে কিচ্ছু না। আপনারা শুধু দেখে শুধু আমাকে বলবেন, ঠিক আছে? তো এখানে যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, সত্যি পারফরমেন্স যা দেখলাম, প্রত্যেকজনের এত সুন্দর অভিনয়। মানে আমরা বনি সেনগুপ্তকে বলি, আমরা অর্জুন কাপুরকে বলি, সত্যি তারা এদের সামনে কিছুই না। সত্যি দারুণ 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 অ্যাক্টিং, প্রত্যেকজনের অ্যাক্টিং দারুণ। আর ডিরেক্টর এই সিরিজটার পেছনে যা খেটেছে, সত্যি মানে দেখবার মতো খেটেছে যা, গল্পটাকে এত সুন্দরভাবে দাঁড় কাটিয়েছে, সত্যি দারুণ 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 লেগেছে আমার। এবার আপনি ভাববেন যে এই মারছে কেন, কিছু একটা ব্যাপার তো আছে, কিছু একটা ভৌতিক ব্যাপার হয়তো থাকতে পারে। একটা ভৌতিক ব্যাপার আছে, রিভেঞ্জ অ্যাঙ্গেল আছে, এরকম অনেক কিছু জিনিস আছে। মানে আপনি শেষ পর্যন্ত দেখে না ভাববেন 2 ঘন্টা সিরিজ, বাট ভাববেন আমি অনেকক্ষণ ধরে দেখছি সিরিজটাকে। বাট আপনি সিরিজটার মধ্যে এমন ঢুকে যাবেন না, মনে হবে অনেকক্ষণ ধরে সিরিজটাকে আমি দেখছি, আমার হেভি একটা ব্যাপার লাগছে। তো দারুণ, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক তো প্রত্যেকটা জায়গাতে দারুণ, গল্পটা স্পেশালি আমার দারুণ লেগেছে। তো আপনারা একদম মিস করবেন না, একদম চলে যান গিয়ে হইচইয়েতে এই সিরিজটা দেখে নিন। আমার মনে হয় এরকম সিরিজ আর আসবে না। মানে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কি দেখলাম, এটা গল্পটা কি, আলটিমেটের গল্পটা কি? আমার মনে হয়েছে এই সিরিজটা করার পর মেকার্সরাও দেখেনি, নাহলে এই সিরিজটিকে না হইচইতে আনতো না, আমার এটা মনে হয়। কারণ হইচইয়ে আমি একটা কথা বলছিলাম, হইচই ইদানিং কাজগুলো ভালো আনছে, কিন্তু আবার সেই মানে হইচইটা একটা সেরা কাজ হয়ে থেকে যাবে, সেটা অন্য দিক দিয়ে। তো এই ছিল এই সিরিজ নিয়ে আমার একটা রিয়াকশান। তো আপনাদের সিরিজটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার তরফ থেকে তাকে একটা 5 স্টার ক্যাডবেরি দিয়ে দেবো, ঠিক আছে? অ্যাড্রেসটা পাঠাবেন। তো এখনের মতো